আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে তালের ডোঙা নৌকায় ওঠার আমার এক ভয়ঙ্কর জার্নি শেয়ার করব। প্রথমে ডিঙি নৌকায় আমার চাচাতো ভাই আব্দুল্লাহ উঠল, এরপর আমার পালা। খুবই ভয় লাগছে, এরকম একটা ছোট একটা নৌকায় উঠবো ফার্স্ট টাইম। এরপর বসে ওইদিকে মুখ দেন, সবচেয়ে ভালো হবে। সময় ভয় নেই আপনার, ওর পর ওঠেন, দরকার আমার এই ধরেন সমস্যা নেই। যা যা আসলে পাবারা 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 আচ্ছা ওয়াটান দাও, তুমি বাদ দাও, পাগল হয়ে গেছে। আমার একবার পানির মধ্যে পড়ে গিয়েছিল, তবুও সাহস করে আবার বসলাম। আরে আগর উঠতে পাস ছাড়াই দেছে, কি অবস্থা, গাও ঘেমে গেছে। আমি সত্যিই শেষ হয়ে গেছে। আসলেই আমাদের জন্মভূমি এই বাংলাদেশ দেখতে অনেক বেশি সুন্দর। পানির সাউন্ড শুনতেও খুব ভালো লাগছে। এখানে অনেক পানি, না এই পাশে পানি বেশি, এই পাশে পানি মানে আমরা যেটার উপর বসে আছি এখানে কি অনেক পানি? না, এখানে এই দেখো, এখানে মাজার একটু নিচে খাইবে। আচ্ছা, এটা কি গাছ কেটে বানাইছে? এই ডুঙা, হ্যাঁ ডুঙা হলো তালের গাছ আছে না, ওই তাল হয়, ওই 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 গাছ কেটে আর কি বানাইছে। ও, আরে আমার ওখানে কি শাপলা? আমি ডুঙা ঠেকাতে যে আমার হাত বেড়ে গেছে, কেটে বেঁধে গেছে। আর হাসতে যে আসলে আমার ইয়ে হয়ে গেছে পুরো। আর হাসলি পরে গায়ে শক্তি থাকে না, তো যে কোনো কাজ যদি হাসিয়ে পানিতে আমার এক পা পড়ে যাওয়ার পরেও আমি যে বসেছি নৌকায়, আবার উঠেছি সাহস করে। এটা না করলে আসলে এত সুন্দর দৃশ্য আমি মিস করতাম। খুবই সুন্দর পরিবেশ, আশেপাশে সবুজ, পানির উপরে অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল। তোমরা তো যে গল্প করবে না, ডুঙায় উঠেছি, নৌকায় উঠেছি, কিন্তু আমি তো মনে করলাম ডুঙা আর বাড়াতে পারলাম না, তলায় দিলাম। শক্তি পায় নাকি পায়? তাই খায় না, তা মোটা হয়ে গেছে। হ্যাঁ, দেখি কিভাবে নাম দিতে কি হয় না, আমি ধরে রাখবো না পড়ে গেলি জাপ দিবা, জাপ দে মানে আরে আলা সাবধান, আর উঠতাম না জীবনে ভাই, কান ধরছি পুরাক্কা, দেখছো কি অবস্থা। আমি যে পরিমাণে ভয় পেয়েছি, পিচ্ছি পোলাপান তো কেউই ভয় পাচ্ছে না। ওরা দুজনই আমার চাচাতো বোন, রাইসা আর সোহিন। রাইসে লাগাও তো আপু, দুই হাত দুই পাশে লাগা দাও, দিয়ে তোমাকে একটু শখ মিটে দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আমার ভয় করতে পরের মেয়েরা তোমরা না তলাতে দিবার না, সহি কারোরই তলাতে দিবার না, আমি তো আছি, সমস্যা নেই। আরে আসার খায় জায়গায় লোক আছে, রাখি হয়ে গেছে নৌকা না ডাঙ্গাই ডাঙ্গাই না, ডাঙ্গাই ডুঙা ডুঙা। সারা হাইদা একটা। আমারও কাটা লাগছে। এটা আমার ছোট ভাই শাহরিয়ার। এত পানি দেখে ভয় পাই, তবুও খুব ইজিভাবে নিয়েছে। যাই হোক, খুবই ভয়ঙ্কর একটা জার্নি ছিল।